মধ্যবিত্ত ভারতীয়দের কাছে এক জায়গা থেকে অন্যত্র যাওয়ার সবচেয়ে সুবিধাজনক উপায় হলো রেল ব্যবস্থা। ভারতীয় রেল নানাভাবে আমাদের নানা পরিষেবা দিয়ে থাকে, কিন্তু ট্রেনে করে কোথাও যাওয়ার সময় যদি আপনার মালপত্র চুরি হয় বা হারিয়ে যায়, আপনি যদি ভেবে থাকেন ট্রেনে ভ্রমণের সময় লাগেজ চুরির বদলে রেল আপনাকে ক্ষতিপূরণ দেবে, তাহলে সেই ধারণা থেকে এক্ষুনি বেরিয়ে আসুন। সুপ্রিম কোর্ট ঐতিহাসিক রায় দিয়ে স্পষ্ট করে দিয়েছে যে ট্রেনে যাত্রীর মালপত্র চুরি হওয়ার জন্য রেলওয়ে কোনোভাবেই দায়ী নয়। রেলের কাজ হলো ট্রেনের পরিষেবা দেওয়া। ট্রেন যাত্রার সময় লাগেজের নিরাপত্তার দায়িত্ব একমাত্র যাত্রীর। ব্যুরো রিপোর্ট, ভয়েস 18।